আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অল স্মার্ট বাংলা। আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ একটি বিশেষ অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি এই অফারটি আপনাদের খুবই হেল্পফুল হবে এবং আপনারা এই অফারটির জন্য অধীর আগ্রহে বসেছিলেন যে অফারটি ওয়ালটন কবে দিবে। তো অলরেডি ওয়ালটন সে অফারটি দিয়েছে, হয়তো আপনারা অনেকে জানেন বাট অনেকে জানেন না এবং অনেকে অফারটি নিয়েছেন। তো বন্ধুরা, ওয়ালটন যে বিশেষ অফারটি দিয়েছে আপনাদের জন্য, সেই অফারটি হলো ওয়ালটন যে ফ্রিজ রয়েছে এই ফ্রিজের এক্সচেঞ্জ অফার। আপনি আপনার ব্যবহারের যে পুরানো যে ফ্রিজগুলো রয়েছে, যেগুলো আর ব্যবহার করার উপযোগী নয়, সেগুলো দিয়ে আপনি কিভাবে একটি নতুন ফ্রিজ নিতে পারবেন সে সম্পর্কে আপনাদের ডিটেলস আমি জানাবো, যে ওয়ালটন আপনাদের এক্সচেঞ্জ অফারে কী অফারগুলো দিয়েছে এবং কোন কোন কোম্পানির ফ্রিজ আপনি দিয়ে ওয়ালটনের নতুন ফ্রিজ নিতে পারবেন এবং কি ফ্রিজ নিতে পারবেন। তো এছাড়াও একজন গ্রাহক চাইলে কয়টি ফ্রিজ এক্সচেঞ্জ করতে পারবেন এবং এর কী কী সুবিধা অসুবিধা ডিটেলস আপনাদের জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো সাথে আছে আমি আমির হোসেন। চলুন ভিডিওটি শুরু করা। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ওয়ালটনের এক্সচেঞ্জ অফারটি শুরু হয়ে গেছে। তো এই অফারটি চলবে 31শে জুলাই পর্যন্ত। তো 31শে জুলাই সামনে যে কোরবানির ঈদ আছে, এই ঈদের পরেও আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যে কোনো ব্র্যান্ডের, আপনাদের বাসায় যে কোনো ব্র্যান্ডের যদি ফ্রিজ নষ্ট ফ্রিজ থেকে থাকে, তো সেটি দিয়ে আপনি ওয়ালটনের শুধু ডিপ ফ্রিজ যেগুলো রয়েছে সেগুলো নিতে পারবেন। তো সেগুলো নিলে আপনি যে সুযোগ পাবেন সেটা হলো আপনি সর্বনিম্ন 20% এবং সর্বোচ্চ 25% ডিসকাউন্ট পাবেন। সর্বনিম্ন 20% এবং সর্বোচ্চ 25%। অবশ্যই আপনাকে ডিপ ফ্রিজ নিতে হবে, মানে আদার্স যে ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি নিতে পারবেন না। তো অফারটি অবশ্য কোরবানি সামনে রেখে ওয়ালটন দিয়েছে যে আপনি যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল ফ্রিজ দিয়ে আপনি ডিপ ফ্রিজ নিতে পারবেন। তো ফ্রিজগুলো আপনি সর্বোচ্চ একবার নিতে পারবেন, একজন গ্রাহক সর্বোচ্চ একবার নিতে পারবেন এবং আপনি যে ফ্রিজটি দিবেন সেই ফ্রিজটি অবশ্যই ঢাকনা এবং কম্প্রেসর থাকতে হবে সাথে। ঢাকনা এবং কম্প্রেসর অবশ্যই সাথে থাকতে হবে। তো সেগুলো যদি না থাকে তাহলে আপনি নিতে পারবেন না। হ্যাঁ, এবং এই ফ্রিজ অফারটি তো আমি অবশ্যই বলে দিলাম যে 31শে জুলাই পর্যন্ত এবং মডেল ভেদে সর্বোচ্চ 20%, মানে ডিপ ফ্রিজে অনেকগুলো মডেল রয়েছে। তো আপনি ওয়ালটন যে শোরুমগুলো রয়েছে সেখানে এসে অবশ্যই দেখে নেবেন যে কোন মডেলটি আপনার পছন্দ বা কোন মডেলটি আপনি নিতে চাচ্ছেন। তো মডেল ভেদে সর্বনিম্ন 20% এবং সর্বোচ্চ 25% ডিসকাউন্ট আপনি পেতে পারেন। তো সর্বনিম্ন এখানে যে রেট আছে 22,250, 25,000, 27,000, 30,000, 35,000 বিভিন্ন প্রাইজের ডিপ ফ্রিজ রয়েছে। তো আপনি সে নগদ মূল্য থেকে 20 থেকে 25% ডিসকাউন্ট পাবেন। তো এছাড়া আর কি পাচ্ছেন, এছাড়া যে চলমান যে অফার সেই অফারটাও আপনি পাবেন, বাট কিস্তি যে সুবিধা সে সুবিধাটা আপনি পাবেন না। কিস্তি বা মেগা মলের যে অফার রয়েছে সেই অফারগুলো আপনি পাবেন না। আপনি ডিজিটাল ক্যাম্পেইন সিজন 11-এ যে অফারটি রয়েছে মিলিনিয়ার অফার, সর্বোচ্চ 10 লক্ষ টাকার জেতার সুযোগ, সেই অফারটি আপনি পাবেন। অন্য যে আদার্স যে অফার রয়েছে সেগুলো আপনি পাবেন না। তো বন্ধুরা, আপনি চাইলে অফারটি গ্রহণ করতে পারেন, কারণ অনেকের বাসায় অনেক পুরানো ফ্রিজ বা নষ্ট ফ্রিজ রয়েছে যেগুলো আপনি আর ব্যবহার করতে পারতেছেন না। তো 20 থেকে 25% অনেক বড় একটি ডিসকাউন্ট এবং বড় একটি অ্যামাউন্ট। আপনি চাইলে ওয়ালটন প্লাজা লিখিত যে কোনো শোরুম থেকে অফারটি গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এছাড়াও আপনি যদি ওয়ালটনের যে কোনো পণ্য ক্রয় করেন বা ওয়ালটনের ফ্রিজ ক্রয় করেন, বর্তমানে যে অফারটি রয়েছে সেটা হলো মিলিনিয়ার অফার। সর্বনিম্ন 400 টাকার ভাউচার থেকে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত জেতার সুযোগ। তো এছাড়া যারা হ্যান্ড ক্যাশে ক্রয় করতে চান সেই অফারটাও আপনাদের পাশাপাশি বলে দিচ্ছি যে হ্যান্ড ক্যাশে ক্রয় করলে আপনি সর্বোচ্চ 8% ডিসকাউন্ট পেতে পারেন এবং যদি আপনি বিকাশ পেমেন্ট করেন তাহলে সর্বোচ্চ 10% ডিসকাউন্টে আপনি এই ঈদে ফ্রিজ কিনতে পারবেন। তো এখন এই দুটো অফারই চলমান আছে, একটি হলো বিকাশ অফার এবং হ্যান্ড ক্যাশে 8% ডিসকাউন্ট এবং আরেকটি অফার মিলিনিয়ার অফার,
যেটা সিজন 11-এ চলছে ডিজিটাল ক্যাম্পেইনের আওতায়, সে অফারটি পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।